আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো OnePlus 11 নিয়ে। OnePlus 11 নিয়ে কিছু ভালো দিক এবং খারাপ দিক এবং আনবক্সিং সবকিছুই ডিটেইলস ফুল স্পেসিফিকেশন, ডিজাইন, বিল্ড কোয়ালিটি সবকিছুই থাকতে চলেছে এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই মিস করবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং ভিডিওর মাঝে মাঝে কিছু ইন্টারেস্টিং কথা বলতে চলেছি এই ফোনটি সম্পর্কে। সো বক্সটি আপনারা দেখতেই পাচ্ছেন, রেড কালারের বক্স পেয়ে যাবেন। OnePlus 11 লগো পেয়ে যাচ্ছেন। বক্সটি ওপেন করলে প্রথমেই পেয়ে যাচ্ছেন মোবাইল। সো মোবাইলটিকে আমরা সাইডে রেখে দিলাম এবং বক্সের মধ্যে কন্টেন্ট পেয়ে যাচ্ছেন 100 ওয়াটের 5 চার্জার C টাইপ টু A কেবল পেয়ে যাচ্ছেন। তাছাড়া বক্সের মধ্যে কিছু ডকুমেন্টেশন অ্যান্ড সেম ট্রাজেক্টর পেয়ে যাচ্ছেন। যদি আমরা ডিজাইনের কথা বলি, এখানে ডিজাইনটি আপনারা ফোনটি দেখতেই পাচ্ছেন, ব্যাক সাইডে গ্লোসি ফিনিশিং পেয়ে যাবেন। দুটি কল আছে, ফোনটি পেয়ে যাবেন। উপর দিকে 4টি ক্যামেরা, OnePlus-এর লোগো পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে গ্লাস পেয়ে যাচ্ছেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইন ব্যাক সাইডেও কার্ভ ডিজাইন পেয়ে যাচ্ছেন। 8.5 mm থিকনেস পেয়ে যাচ্ছেন। ফোনটির 205 গ্রাম ওয়েট পেয়ে যাচ্ছেন। ফোনটিতে গ্লোসি ফিনিশিং হয়। ফোনটি ইনহ্যান্স ব্লিং কাফি আশা পেয়ে যাবেন এবং এই থিকনেসও অনেক কম পেয়ে যাবেন। ফ্রেম পেয়ে যাবেন মেটাল। ক্যামেরা মডেল আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আমরা ডিসপ্লে কথা বলি, এখানে ডিসপ্লে টাইপ পেয়ে যাচ্ছেন LTPO03। অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। 120Hz রিফ্রেশ পেয়ে যাচ্ছেন। 6.7 ইঞ্চির ডিসপ্লে সাইজ পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেতে সাপোর্ট করছে ডলবি ভিশন HDR10+ সাপোর্ট, 1300 নিট ব্রাইটনেস, স্ক্রিন টু বডি রেশন পেয়ে যাচ্ছেন 89.7%। 2K ডিসপ্লে পেয়ে যাচ্ছেন 1440x3216 পিক্সেল, 500 ppi ডেন্সিটি পেয়ে যাচ্ছেন। অলওয়েজ অন ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে নিয়ে কোনো সমস্যা থাকছে না। ডিসপ্লে অনেক বেটার ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। যদি আমরা সফটওয়্যার কথা বলি, এখানে সফটওয়্যার হিসাবে ইউজ করা আছে অ্যান্ড্রয়েড 13, অক্সিজেন OS 13। এখানে প্রসেসর ইউজ করা আছে, যেখানে লেটেস্ট প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগনের সবথেকে পাওয়ারফুল প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগন 8 জেনারেশন 2, যার CPU অনেক পাওয়ারফুল পেয়ে যাচ্ছেন। 3.2 GHz এটা কাজ করে হায়ার স্পিড এবং এর GPU পেয়ে যাচ্ছেন Adreno 740। যে কোনো গেম হাই লেভেলে খেলতে পারবেন। 3টি ভ্যারিয়েন্টে ফোনটি পেয়ে যাবেন 256GB, 12GB, 256GB, 16GB, 512GB, 16GB। UFS 4.0 পেয়ে যাবেন। LPDDR4X পেয়ে যাবেন। এখানে ব্যাক সাইডে 3টি ক্যামেরা পেয়ে যাবেন। 50 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচারের সঙ্গে PDF এবং OIS ফিচার পেয়ে যাবেন। তার সঙ্গে আরেকটি ক্যামেরা পেয়ে যাবেন 32 মেগাপিক্সেলের টেলিফটো লেন্স 2.0 অ্যাপারচারের সঙ্গে। এখানে 2x অপটিক্যাল জুম পেয়ে যাবেন অ্যান্ড PDF পেয়ে যাবেন। থার্ড ক্যামেরা 48 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের সঙ্গে আলট্রা ওয়াইড পেয়ে যাবেন। এখানে ফিচার পেয়ে যাবেন যদি ফিচারের কথা বলি, এখানে হ্যাসেবলেড কলার সেলিব্রেশন ডুয়েল LED ফ্ল্যাশ এইটার প্যানোরামা পেয়ে যাবেন। 8K পর্যন্ত 24 FPS রেকর্ডিং করতে পারবেন। 4K 30 FPS 60 FPS রেকর্ডিং করতে পারবেন। এখানে A2 HDR পেয়ে যাবেন। গায়ের ইয়াসও পেয়ে যাবেন। সেলফি ক্যামেরায় 16 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন 2.4 অ্যাপারচারের সঙ্গে। এখানে সেলফি ক্যামেরা একটু নিরাশ করছে, কেননা 32 মেগাপিক্সেল কমসে কম দেওয়ার দরকার অবশ্যই ছিল। ক্যানন একটি ফ্ল্যাগশিপ ফোন, অসাধারণ গেমিং মোড পেয়ে যাচ্ছেন। গেমিংয়ের জন্য একটু আলাদা ফিচার তারা তাদের মোবাইলে সেট করে রেখেছে। ফ্রন্ট ক্যামেরায় 1080p পর্যন্ত 30 FPS রেকর্ডিং করতে পারবেন। এই ফোন দিয়ে কিছু তোলা ফটো ক্লিক আপনারা দেখতেই পাচ্ছেন। ক্যামেরা স্যাম্পল, ক্যামেরা অনেক দুর্দান্ত ক্যামেরা পেয়ে যাবেন। ক্যামেরা নিয়ে কোনো নিরাশ করার বিষয় নেই, কারণ এটি ফ্ল্যাগশিপ ফোন, দারুণ ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এখানে লাউড স্পিকার পেয়ে যাবেন, স্টোরিও স্পিকার, 2G থেকে 5G পর্যন্ত সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন ওয়াইফাই, ব্লুটুথ, GPS, NFC এখানে ইউজ করা হয়েছে, বাট রেডিও এখানে ইউজ করা হয়নি, যেটা কোনো মোবাইলে ইউজ করা হয় না সাধারণত। আর ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি আমরা ব্যাটারির কথা বলি, লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাচ্ছেন। 5000 mAh ব্যাটারি পেয়ে যাচ্ছেন। 100 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। PD অন পেয়ে যাচ্ছেন। 1 থেকে 50% চার্জ হতে সময় লাগবে মাত্র 10 মিনিট এবং 100% চার্জ হতে সময় লাগবে মাত্র 25 মিনিট। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন প্লিজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে থ্যাংক ইউ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধু সবাই।